তো বন্ধুরা, আপনার মোবাইলের সাউন্ড যদি কমে যায় তো আপনি কি করবেন? তার জন্য আপনাকে দুটো সেটিং করতে হবে, যেটা করলে কিন্তু আপনার কমে যাওয়া সাউন্ড কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো প্রথম সেটিংটা প্রায় কম বেশি প্রত্যেকেই জানে, সেটা হচ্ছে আপনাকে সেটিং অপশানে গিয়ে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এর উপরে ক্লিক করতে হবে। করার পরে এখানে রিংটোন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা এখানে রিংটোন ভলিউমটা যদি কম থাকে এটাকে বাড়িয়ে নেবেন। এটি ছিল প্রথম সেটিং। এবারে কিন্তু ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে একইভাবে সেটিং অপশানে গিয়ে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে অ্যাবাউট ফোন রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। করার পরে আপনার যে বুল নাম্বার রয়েছে এর উপরে আপনাকে এখানে সফটওয়্যার ইনফরমেশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। করার পরে বুল নাম্বারের উপরে 7বার আঙুল দিয়ে ট্যাপ করতে হবে, করলে কিন্তু ডেভেলপার অপশান অন হয়ে যাবে। এবার কিন্তু ব্যাকে চলে আসতে হবে। আসার পরে ডেভেলপার অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে একটা অপশান আপনি দেখতে পাবেন এখান থেকে, ডিসেবল অ্যাবসোলিউট ভলিউম। এখানে লেখা রয়েছে দেখুন, ডিসেবল দ্য ব্লুটুথ অ্যাবসোলিউট ভলিউম ফিচার ইন কেস অফ ভলিউম ইস্যু উইথ রিমোট ডিভাইস সাচ এজ আনএক্সেপ্টেবলি লাউড ভলিউম অর ল্যাক অফ কন্ট্রোল। এটাকে আপনি এনাবেল করে দেবেন। করলে কিন্তু আপনার মোবাইলের আওয়াজ কিন্তু 100% কিন্তু আপনি বেড়ে যাবেন আপনার মোবাইলের আওয়াজটা। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।